আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। আজকে আমরা দুবাইয়ের মেট্রোতে চড়ব। দেরা থেকে বুর্জ খলিফায় যাব। আপনাদেরকে দেখাবো মেট্রো কার্ড কিভাবে নিতে হয়, কিভাবে টিকিট নেওয়া লাগে, সব কিছুই আজকে এই ভিডিওতে থাকবে। আসুন যাওয়া যাক। আপনারা যারা আল সাবকাতে এবং নাইফে থাকেন তারা দুটি স্টেশন পাচ্ছেন। একটি হচ্ছে গোলচক স্টেশন আর একটি হচ্ছে বানিয়াস স্টেশন। আমরা যাচ্ছি বানিয়াস স্টেশন থেকে। আপনি সব স্টেশনের মধ্যেই এরকম বড় একটি ম্যাপ দেখতে পাবেন। কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাওয়া লাগবে, কতটুকু দূরত্ব, সব কিছু এই ম্যাপের মধ্যে দেওয়া আছে। টিকিটস আর মেট্রো কার্ডের জন্য আপনি টিকিট কাউন্টারে আসতে পারেন, অথবা আপনি এই জুম পুঁজি থেকেও আপনি আপনার মেট্রো কার্ড কালেকশন করতে পারেন। এই মেট্রো কার্ডটির ক্রয় মূল্য হচ্ছে 25 দিরহাম। আপনি 19 দিরহাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন, আর এই কার্ডটির মেয়াদ থাকে 5 বছর। বানিয়াস থেকে বুর্জ খলিফায় যাওয়া এবং আসায় আমার 10 দিরহাম খরচ হবে। আপনার কার্ডের টাকা যখন শেষ হয়ে যাবে আপনি পুনরায় স্টেশন থেকে রিচার্জ করে নিতে পারবেন। বানিয়াস থেকে বুর্জ খলিফায় যাওয়ার জন্য আমরা প্ল্যাটফর্ম নাম্বার 1-এ ঢুকব। প্রতি 5 মিনিট পর পর প্ল্যাটফর্মে ট্রেন চলে আসে। আপনার একটা মিস হয়ে গেলে 5 মিনিট পর আরেকটি চলে আসবে। সো অপেক্ষা শুধু এখন ট্রেনের। আমাদের 5 মিনিটের অপেক্ষা শেষ হলো। ট্রেন আমাদের প্ল্যাটফর্মে চলে আসছে। আসুন যাওয়া যায়। المحطة القادمة هي بنك أنظر التجاري. The next station is ADCB. That's it, other river by 6. Okay? মেট্রো জার্নিতে আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। চারপাশে শুধু আপনি সৌন্দর্য আর সৌন্দর্যের প্রেমে পড়ে যাবেন। মেট্রো জার্নিতে আপনি দ্য ফিউচার অফ মিউজিয়াম, দুবাইয়ের শ্রেষ্ঠ আবিষ্কার আপনি খুব কাছ থেকে দেখতে পাবেন। ট্রেনের মধ্যে একটি সুন্দর ম্যাপ দেওয়া আছে, যার মাধ্যমে আপনি নেক্সট প্ল্যাটফর্মটি কোথায় আপনি জানতে পারবেন।
আমরা আমাদের ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে আসছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম এবং ট্রেন থেকে নেমে পড়লাম। স্টেশন থেকে এক্সিট নেওয়ার জন্য আপনাকে আবার কার্ডটি এখানে প্রেস করতে হবে। স্টেশন থেকে বের হয়ে আপনি দুবাই মলে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। এটি পুরোপুরি কানেক্টেড। ট্রেন থেকে নামার পর 5 মিনিট হেঁটে আপনি দুবাই মল পৌঁছে যাবেন। দুবাই মল ঘুরে অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা দুবাই মল থেকে বুর্জ খলিফা আসতে চান তারা দুবাই মলের গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের বুর্জ খলিফার সুন্দরতম দৃশ্যগুলো উপভোগ করি।
আজকের ঘোরাঘুরি এখানেই শেষ করে চলুন ফিরে যাওয়া যাক। It sound right, boys. আলহামদুলিল্লাহ, আজকের ঘোরাঘুরি এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন, আল্লাহ হাফেজ।